আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা জেনেরিক নেম বিউটামিরেট সিট্রেট। এটি একটি কাশির মেডিসিন। আসুন জেনে নেই এটা কোন ধরনের কাশির জন্য কাজ করবে। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কি কি রোগের জন্য এই মেডিসিনটি দিয়ে থাকে। এটি শুকনো কাশি থেকে মুক্তির জন্য সবচেয়ে ভালো মেডিসিন বলা যেতে পারে। এছাড়াও ভাইরাল কোনো ইনফেকশনের জন্য কাশি হলে তার জন্য এই মেডিসিনটি দেওয়া যেতে পারে। আমি নিজে পার্সোনালি ভালো ফিডব্যাক পেয়েছি। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। এই মেডিসিনটি অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া তেমন কোনো ইনফরমেশন পাওয়া যায়নি এবং তেমন কোনো উল্লেখযোগ্য সতর্কতাও নেই। শুধুমাত্র গর্ভ অবস্থায় এবং বাচ্চা মায়ের দুধ পান করে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি। কখন কিভাবে এই মেডিসিনটি আপনি খাবেন, এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করবে রোগ, রোগী এবং ডক্টরের উপরে। তারপরও কিছু বেসিক কথা আমি বলছি। যাদের বয়স 12 বছরের উপরে, ট্যাবলেট 2 থেকে 3টি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার। সিরাপ 3 থেকে 12 বছর 5 মিলি থেকে 10 মিলি অথবা 1 চামচ থেকে 2 চামচ দিনে 3 বার। এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 15 মিলি অথবা 3 চামচ দিনে 4 বার। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কি কি উপসর্গ দেখা দিতে পারে এই মেডিসিনটি খেলে। বিউটামিরেট সিট্রেট খুবই সহনীয়। কখনো কখনো ফুসকুড়ি অথবা বমি বমি ভাব হতে পারে। ঔষধের মাত্রা কমালে অথবা ঔষধ সেবন বন্ধ করে দিলে সকল প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে।